নমস্কার বন্ধুরা, জব আপডেটস অ্যান্ড নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, তোমাদের সাথে আজকে আলোচনা করব ইন্ডিয়ান রেলওয়ের পক্ষ থেকে বের হওয়া আরও একটি নিউ নোটিফিকেশন নিয়ে, যেখানে তোমাদের প্রত্যেকের অ্যাপ্লিকেশন করার একটা গ্রেট অপরচুনিটি রয়েছে এবং বিভিন্ন স্টেশনে নতুন করে নিয়োগ শুরু হলো। আর এখানে তোমাদের যদি অ্যাপ্লিকেশন করতে হয়, তাহলে তোমাদের যদি মিনিমাম শিক্ষাগত যোগ্যতা থাকে মাধ্যমিক পাস, তাহলে অবশ্যই আবেদন করতে পারবে। তার জন্য তোমাদের কোনো রকম আইটিআই এর প্রয়োজন হচ্ছে না, কোনো রকম আইটিআই ডিগ্রি এখানে লাগছে না। আর তোমাদের মিনিমাম বয়স যদি 18 বছর হয়ে গিয়ে থাকে, মানে ধরো ন্যূনতম তোমার বয়স যদি 18 এবং ম্যাক্সিমাম যদি 40-এর মধ্যে তোমার বয়সটা থাকে, তাহলে তোমরা এখানে ছেলে মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবে। খুব ভালো সুযোগ কিন্তু রয়েছে ইন্ডিয়ান রেলের পক্ষ থেকে। নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করব, কিভাবে অ্যাপ্লিকেশন করবে, কি পোস্ট রয়েছে, সম্পূর্ণ ডিটেলসে আলোচনা শুরু করব এই ভিডিওতে। কিন্তু তার আগে প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট, যে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে করে পরবর্তী সমস্ত ইনফরমেশন পেয়ে যেতে পারো। তো চলো আর দেরি না করে অফিসিয়াল নোটিশ নিয়ে বিস্তারিত আলোচনা তোমাদের সাথে শুরু করব। তো বন্ধুরা, সেই সম্পূর্ণ অফিসিয়াল যে নোটিফিকেশন সেটা ওপেন করে নিয়েছি। এবার এখানে একটা বিষয় বলতে চাই, এখানে যে নিয়োগটি করা হচ্ছে, এখানে যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট রয়েছে তারাও যেমন আবেদন করতে পারবে। যাদের এখানে ধরো মোটামুটি যাদের রেলের যে নর্মাল গ্রুপ সিডি যেই পোস্টগুলো হয়, সেখানে অ্যাপ্লিকেশন করার যে লাস্ট যে এইজটা হয়, যাদের ওভার হয়ে গেছে, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। কারণ ম্যাক্সিমাম এজ লিমিট দেওয়া রয়েছে 60 বছর, মিনিমাম 18, ম্যাক্সিমাম 60। অর্থাৎ এখানে ফ্রেশার্স নন ফ্রেশার্স প্রত্যেকে আবেদনের জন্য যোগ্য রয়েছে। কারণ এখানে যেই পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, সেখানে তোমাদের মিনিমাম শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক পাস। এবার এই যে মাধ্যমিক পাস, অনেকেরই প্রশ্ন থাকে যে দিদি আমাদের এখানে উচ্চ মাধ্যমিক রয়েছে, কারোর হয়তো গ্র্যাজুয়েশন, কারোর পোস্ট গ্র্যাজুয়েশন, তো হায়ার এডুকেশনের কোয়ালিফিকেশন যে কারোরই থাকতে পারে। তার জন্য এইখানে কোনো রকম বাধাপ্রাপ্ত হবে না। তোমার মিনিমাম মাধ্যমিক পাস রয়েছে কিনা সেটাই জাস্ট এখানে দেখা হবে। আর কি সিম্পল ইংলিশের ওপর তোমার দক্ষতা, মানে টুকটাক ধরো কি স্টেশনের নাম পড়তে পারো কি না, টিকিটের যে ভ্যালুগুলো হয় সেগুলো তোমরা পড়তে পারছো কি না, মানে বেসিক যেই ইংলিশের জ্ঞানটা তোমাদের যাদের দরকার সেইটুকু যদি তোমার থাকে, আর সাথে যদি তুমি মাধ্যমিক পাস করে থাকো, অবশ্যই আবেদন করতে পারবে। আর বয়স তো বলে দিলাম, মিনিমাম 18, ম্যাক্সিমাম 60। 18 বছরের নিচে হলেও যেমন হবে না, 60 বছরের পরে যদি কেউ আবেদন করতে চায় সেক্ষেত্রেও হবে না। অন্যগুলো যেমন থাকে কি 18 থেকে 40, কিন্তু এই ক্ষেত্রে এই নোটিফিকেশানে কিন্তু একটু অন্যরকমই দেখতে পেলাম। 18 থেকে 60 পর্যন্ত তোমরা আবেদন করতে পারছো। আর কি দেখো, এজ প্রুফ তোমাকে দিতে হবে অবশ্যই অ্যাপ্লিকেশনের সাথে। তো তুমি এজ প্রুফ হিসাবে কি কি দিতে পারো? ডেট অফ বার্থ সার্টিফিকেট দিতে পারো, কিংবা চাইলে কি দিতে পারো, মাধ্যমিক পাশের সার্টিফিকেট দিতে পারো। এবার তোমার ইচ্ছে তুমি কি দেবে। এই দুটো সার্টিফিকেটের মধ্যে যে কোনো একটি তোমাকে অবশ্যই অ্যাপ্লিকেশন ফরম্যাটের সাথে সেলফ অ্যাটাস্টেড করে পাঠিয়ে দিতে হবে। আর সেখানে তোমাদের এখানে এজ তো বলে দিলাম, এবং কোয়ালিফিকেশান যা চেয়েছে সেইটার মাধ্যমিকের তোমাদের অ্যাডমিট মার্কশিট সার্টিফিকেট। এবার এখানে যেহেতু হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশান চাইনি, সুতরাং তোমারও এখানে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন এগুলো দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। বেসিক যেটুকু চাওয়া হয়েছে সেইটুকুই তোমরা দেওয়ার চেষ্টা করবে। আশা করছি বিষয়টা তোমাদের প্রত্যেকের কাছে ক্লিয়ার হয়েছে। তো চলো এবার নেক্সটে কি রয়েছে একটু দেখে নিই। এবার একটু দেখে নাও যে দেখো কি বলেছে। এখানে তোমাদের অবশ্যই একটা মেডিকেল সার্টিফিকেট জোগাড় করতে হবে, কারণ তোমাকে প্রমাণ দিতে হবে যে তুমি ফিজিক্যালি ফিট এবং ফাইন কিনা, এবং তোমার কোনো রকম কমিউনিকেশন ডিজিজ রয়েছে কিনা, সেখান থেকে তুমি মুক্ত কিনা, সেটার জন্য একটা মেডিকেল সার্টিফিকেট তোমাকে প্রোভাইড করতে হবে। সেটা যে কোনো রেকগনাইজড ডক্টর হতে পারে, মানে তুমি ধরো যে কোনো গভর্নমেন্ট হসপিটালে গেলে, সেখানে তোমাদের ধরো যে বিভিন্ন রকম MBBS এর ডক্টররা থাকে, তো তাদের কাছ থেকে কি করতে পারো, তোমরা একটা সার্টিফিকেট জোগাড় করতে পারো। সেটা খুব সিম্পল একটা বিষয়, এবং এই সার্টিফিকেটটাও তোমাকে কিন্তু প্রোভাইড করতে হবে। মেডিকেল সার্টিফিকেটটা লাগবেই, যেহেতু নোটিফিকেশনে মেনশন করা রয়েছে। এবার দেখো এখানে অ্যাপ্লিকেশন তোমাকে কি করতে হবে, অ্যাপ্লিকেশনটা তোমাকে অফলাইন পাঠাতে হবে। অফলাইন অ্যাপ্লিকেশন তোমাকে সাবমিট করতে হবে। এর আগে প্রচুর এই টাইপের ইনফরমেশন তোমাদের কিন্তু দেওয়া হয়েছিল।
তো এক এক করে বিভিন্ন স্টেশন থেকে নোটিফিকেশনগুলো আউট হচ্ছে এবং যখনই বেরোচ্ছে তখনই কিন্তু চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানানোর চেষ্টা করছি। তো অন্যগুলোর অ্যাপ্লিকেশন ফর্ম যেমন দেওয়া সম্ভব হয় না, কিন্তু এক্ষেত্রে তোমাদেরকে সেই অ্যাপ্লিকেশন ফর্মটি দেওয়া যাবে এবং এই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা পেয়ে যাবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। আর এখানে তোমাদের শুরুতেই যে অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা কিভাবে পূরণ করবে একটু বুঝে শুনে নাও, যাতে করে তোমাদের কোনো রকম ভুল না হয়। তো দেখো এখানে কি বলা রয়েছে। তো অ্যাপ্লিকেশন তোমরা কোন স্টেশনে করছো বা কোন হল স্টেশনের আন্ডারে করছো সেটা অবশ্যই মেনশন করে দেবে, কারণ তাহলে না হলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা ইনকমপ্লিট দেখাবে। তারপরে কি করবে, রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো। দেখো ফটো যাতে বেশি পুরনো না হয়, 6 মাসের বেশি পুরনো হবে না, আর অবশ্যই সেটা কালার ফটোগ্রাফ হবে। তো সেটা এখানে ফিক্স করে দিলে, করার পরে বেসিক ইনফরমেশনের জায়গাটা চলে এলো। এবার এখানে বেসিক ইনফরমেশনগুলো এক এক করে তোমাকে পূরণ করতে হবে। কি কি করবে, ফার্স্টেই রয়েছে নেম অফ দ্য অ্যাপ্লিকেন্ট ইন ব্লক লেটার। ফার্স্ট অফ অল তোমাদের নিজেদের নাম, যেটা তোমাকে ব্লক লেটারে লিখে দিতে হবে। নেক্সটে যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের এখানে একটা বিষয় বলে রাখি, যারা ম্যারিড রয়েছে তারাও আবেদনের জন্য যোগ্য, যারা আনম্যারিড রয়েছে তারাও আবেদনের জন্য যোগ্য। এবার যারা মেল রয়েছে ফিমেল রয়েছে, প্রত্যেকে মেল ফিমেল বোথ ক্যাটাগরির ক্যান্ডিডেট এখানে আবেদনের জন্য যোগ্য রয়েছে। তো সেই জন্যই কিন্তু এখানে যার যেটা বর্তমানে যিনি গার্জেন রয়েছেন তার নামটা এখানে তুমি বসাবে। নেক্সটে কি রয়েছে, জেন্ডার। এখানে তুমি ছেলে না মেয়ে সেটা তুমি এখান থেকে লিখে দেবে। করার পরে ডেট অফ বার্থ উইথ প্রুফ, যেটা তোমাদেরকে এর আগেও বলেছিলাম। তো ডেট অফ বার্থ প্রুফ হিসাবে কি কি দেবে সেটা তো এর আগেও তোমাদেরকে বললাম। এবার তোমাদের সরাসরি চাওয়া হয়েছে কোয়ালিফিকেশন অ্যাটাচড উইথ দ্য কপি অফ দ্য সার্টিফিকেট। এবার তোমার এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন তো ফার্স্টেই বলেছি মাধ্যমিক পাস দিতে হবে। এবার তোমার উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন এগুলো তোমার দেওয়ার কোনো প্রয়োজন নেই। নোটিফিকেশনে যা যা রয়েছে যেটুকু রয়েছে জাস্ট সেইটুকুই দেওয়ার চেষ্টা করবে। তো এখানে তোমরা দিয়ে দিলে মাধ্যমিক পাস এবং মাধ্যমিকে তোমার সার্টিফিকেট মার্কশিট সমস্ত রকম অ্যাডমিট সব ডিটেলস তোমাকে দিতে হবে এবং সেলফ অ্যাটাস্টেড করবে। এবার অনেকেরই প্রশ্ন থাকে দিদি সেলফ অ্যাটাস্টেডটা কী, এর আগেও বলেছি আবারও বলছি, অনেকেরই বুঝতে সমস্যা হতেই পারে। সেলফ অ্যাটাস্টেড হলো একটা জেরক্স করলে, মানে যেই ডকুমেন্টস তুমি সাবমিট করছো সেই জেরক্সের একদম নিচে রানিং হ্যান্ডরাইটিংয়ে তোমাদের সিগনেচার থাকবে উইথ ডেট, সেটাই সেলফ অ্যাটাস্টেড। এবার সরাসরি চলে আসবে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল অ্যাড্রেস উইথ প্রুফ। এবার তোমার রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে তুমি কি করবে, কোনো পঞ্চায়েত হোক বা কোনো পৌরসভার আন্ডারে হোক বা কোনো মেম্বার হোক বা চেয়ারম্যান, এদের কাছ থেকে তোমাকে একটা সার্টিফিকেট কালেক্ট করতে হবে যে তুমি তোমার এলাকার পার্মানেন্ট রেসিডেন্ট কিনা। তো সেই রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা সাথে প্রুফ তোমাকে জমা করতে হবে। তাহলে কিন্তু দেখো এখানে তোমার ডেট অফ বার্থ প্রুফ, এডুকেশনাল কোয়ালিফিকেশন, রেসিডেন্সিয়াল প্রুফ অলরেডি 3 রকমের ডকুমেন্টস হয়ে গেল। তারপরে তোমাদের এবার প্রেজেন্ট রেসিডেন্সিয়াল অ্যাড্রেস উইথ প্রুফ। এবার তোমার যদি পার্মানেন্ট অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেস যদি ডিফারেন্ট হয়ে থাকে তাহলে তোমাকে ডিফারেন্ট সার্টিফিকেট কালেক্ট করতে হচ্ছে, আর যদি সেম হয়ে থাকে তাহলে তো তোমার একটা দিলেই যথেষ্ট, একটা দিয়ে দিলেই হয়ে গেল যদি সেম হয়ে থাকে। নেক্সটে সরাসরি চলে আসবে কি এসসি এসটি উইকার সেকশনের সার্টিফিকেট। মানে তুমি যদি সিম্পল জেনারেল হয়ে থাকো তাহলে তো তোমাকে এগুলো দেওয়ার প্রয়োজন হচ্ছে না, কিন্তু তুমি যদি এসসি এসটি বা তুমি ইকোনমিক্যালি উইকার সেকশন থেকে বিলং করো তাহলে সেটা সার্টিফিকেট উইথ কপি তোমাকে এখানে সাবমিট করতে হবে। এবার ফিনান্সিয়াল রিসোর্স তোমার কি রয়েছে, তোমার ফ্যামিলি সেটা তুমি মেনশন করলে। এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে দেবে, যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। এক্সপিরিয়েন্সে তোমার লাগবেই তার কিন্তু কোনো মানে নেই, কারণ এখানে পরিষ্কার বলা রয়েছে ইফ এনি। এবার কন্ট্যাক্ট নাম্বারে তোমার মোবাইল নাম্বারটা এখানে বসাতে বলেছে, আর কিন্তু এখানে মেল আইডি দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিলেই কাফি। তারপরে সরাসরি চলে আসবে সিগনেচার, নিজের এখানে রানিং হ্যান্ডরাইটিংয়ে সিগনেচার করে দিলে। নেম অফ দ্য অ্যাপ্লিকেন্টের জায়গায় তোমার নিজের নামটা অবশ্যই সুন্দরভাবে লিখবে, ডেট এবং প্লেস দিয়ে তোমাকে এই অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে যা যা ডকুমেন্টসের কথা আমি বললাম সেগুলো সেলফ অ্যাটাস্টেড করে একটা নির্দিষ্ট ঠিকানায় একটা খামে ভরে তোমাকে পাঠাতে হবে। সেটা তোমাকে দেখাচ্ছি কোন ঠিকানায় এবং কত তারিখের মধ্যে। তো দেখো এখানে তোমাকে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হচ্ছে 17 তারিখের মধ্যে। এখনও তোমাদের হাতে কিন্তু মোটামুটি 16 দিনের মতো সময় রয়েছে। এই 17 তারিখের মধ্যে এখানে যেই ঠিকানা রয়েছে ঠিকানাটা ভিডিও পজ করে নোট ডাউন করে নাও। কোন অ্যাপ্লিকেশনের জন্য মানে এনভেলপের ওপরে অবশ্যই মেনশন করবে যে অ্যাপ্লিকেশন ফর দ্য কোন হল স্টেশনের আন্ডারে তুমি করছো।
17 তারিখের মধ্যে কমপ্লিট অ্যাপ্লিকেশন সাবমিট করবে, ড্রপ বক্সে গিয়ে তোমাকে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। এবার যদি কোনো রকম ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন হয় তাহলে সেই ক্ষেত্রে ক্যান্সেল হয়ে যাবে। নিয়োগটি তোমাদের নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ের পক্ষ থেকে করা হচ্ছে। নোটিফিকেশন 10 তারিখে বেরিয়েছিল এবং এখানে কিন্তু দেখো এখানে দেখো তোমাদের জনিকরাং, তারপরে মহুকুটি, মোহন ব্যান্ড, তারপরে মাহুদগাঁও, এই বিভিন্ন রকম স্টেশনে কিন্তু তোমাদের নিয়োগ হচ্ছে। এবার এখানে যারা সিলেক্টেড হবে তাদেরকে 2000 টাকা একটা ডিমান্ড ড্রাফট সাবমিট করতে হবে। কিন্তু এই যে তোমরা মানিটা সাবমিট করলে, এটা একটা তোমরা যে একটা ডিপোজিট করলে, এই 2000 টাকাটা তোমরা যদি কোনো কারণে কাজটি ছেড়ে দাও তাহলে এটা কিন্তু রিফান্ড পেয়ে যাবে। অবশ্যই রিফান্ড তোমরা পাবে। 2000 টাকা তোমাকে একটা সিকিউরিটি মানি হিসাবে জাস্ট জমা করতে হবে। যখন তুমি কাজ থেকে বেরিয়ে যাবে, যদি চাও কাজ না করতে, তাহলে তুমি অবশ্যই 2000 টাকাটা ফেরত পেয়ে যাবে। আর এখানে দেখো তোমাদের কিন্তু প্রত্যেক 5 বছর করে, মানে তোমাদের এখানে টোটাল 10 বছরের একটা কন্ট্রাক্ট পিরিয়ড রয়েছে। 10 বছর কিন্তু কম ব্যাপার নয়, এবং এই 10 বছরের পিরিয়ড হয়ে যাওয়ার পর আরও কিন্তু 5 করে ধীরে ধীরে কিন্তু তোমাদের কন্ট্রাক্ট পিরিয়ডটা বাড়তে থাকবে তোমাদের কাজের ওপর, পারফরমেন্সের ওপর ভিত্তি করে। এখানকার যে স্যালারি সেটা তোমরা জানো যে কমিশন বেসে তোমাদের কিন্তু স্যালারিটা হতে হবে। যত তোমরা টিকিট সেল করবে, যেহেতু তোমাদের এখানে টিকিট বুকিং ক্লার্ক, মানে স্টেশন টিকিট বুকিং ক্লার্ক পোস্টে নিয়োগ হচ্ছে, হল কন্ট্রাক্টর, এবং বিভিন্ন যত তুমি টিকিট সেল করবে তত পার্সেন্ট কিন্তু কমিশন পাবে। মানে মোটামুটি সেরকমভাবে যদি টিকিট সেল করতে পারো, মাসে তোমরা কিন্তু 20-25 হাজার টাকা পাওয়া কিন্তু কোনো ব্যাপার নয়। তো এই ছিল আজকের আমার সম্পূর্ণ ভিডিও। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে নিজেদের নিয়ারেস্ট যে স্টেশন তার কিন্তু নাম মেনশন করতে একদম ভুলবে না। ধীরে ধীরে সমস্ত স্টেশন থেকে কিন্তু বেরোচ্ছে। হ্যাঁ, এখনও রয়েছে এমন যে অনেক স্টেশন থেকে এখনও নোটিফিকেশন আউট হয়নি, ধীরে ধীরে আউট হচ্ছে। সেগুলো তোমাদের অবশ্যই আপডেট দিতে থাকবো। সেই জন্যই আমাদের জানাটা খুব দরকার যে কে কোন স্টেশন বা কে কোন লোকালিটি থেকে ভিডিওটি দেখছো। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমাদের এভাবেই সাপোর্ট করো, আমাদের সাথে থেকো, পাশে থেকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।